গুড মর্নিং বন্ধুরা, তোমরা আশা করি দেখতে পাচ্ছ যে আমার জানলা দিয়ে একটা লঙ্কা গাছ দেখা যাচ্ছে। তো আমাকে এখন আর কষ্ট করে বাইরে লঙ্কা কিনতে যেতে হচ্ছে না। এই গাছগুলোতে মোটামুটি লঙ্কা হয়েছে আর আমি সেগুলো ঘর থেকেই নিয়ে নিতে পারি, সব থেকে যেটা বড় ব্যাপার। তো এগুলো বেশ ঝালও হয় আর যথেষ্ট লালও হয়, খুব সুন্দর লঙ্কাগুলো। তো তোমরা যদি আমার চ্যানেলে এরকম ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। অবশ্যই আমার পাশে থাকো।